নরম ঝর্ণা। ভোরের প্রথম হালকা আলো যখন অন্ধকারকে ধীরে ধীরে নরম করে দিচ্ছে, যদিও মনে হয় সত্যিকারের সকাল নয়, বরং একটা স্বপ্ন বদলাচ্ছে, তখন তোমার পেছনে বিশাল ওক গাছটা যেন হালকাভাবে তোমাকে উঠতে বলছে। বৃষ্টি এখন সবচেয়ে হালকা কুয়াশায় পরিণত হয়েছে, গায়ে লাগছে শুধু ঠান্ডা শ্বাসের মতো। জোনাকিরা তাদের আলো কমিয়ে দিয়েছে, ছায়ায় লুকিয়ে বিশ্রাম নিতে গেছে। ফিসফিসানি জঙ্গলটা যেন চুপচাপ ডাকছে, আরেকটু এগো, শান্তির আরও গভীরে। তুমি ধীরে ধীরে উঠে দাঁড়াও, প্রতিটা নড়াচড়া তাড়াহুড়ো ছাড়া। দেখো, বিশ্রামের সময় শ্যাওলার পথটা একটু বদলে গেছে, এখন খুব হালকা ঢালু হয়ে নিচের দিকে গেছে, তোমাকে নিয়ে যাচ্ছে সেই শব্দের দিকে যেটা রাতভর আরও স্পষ্ট হয়ে উঠেছে। জল বয়ে চলার নরম একটানা গুঞ্জন। এখানকার বাতাস আরও তাজা, ঝরনার পরিষ্কার খনিজ গন্ধ নিয়ে আসছে। প্রতি পায়ে ওপরের পাতার ফিসফিস নতুন এই সুরের সঙ্গে মিশে যাচ্ছে। পাথরের ওপর দিয়ে জল বয়ে চলার নরম অফুরন্ত গান। গাছগুলো একটু একটু পাতলা হয়ে এসেছে, যেন আরও তারার আলো পথে নেমে আসতে পারে। সামনের পথটা রূপলি করে দিয়েছে। পথের ধারে ফরেনগুলো আরও লম্বা হয়েছে, তাদের পাতা পায়ে হালকা ছুঁয়ে যাচ্ছে, যেন বন্ধুর হাত তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। পায়ের নিচের মাটি এখনও নরম আর ঠান্ডা, প্রতিটা পা ফেলা নিঃশব্দ আর আরামদায়ক। তুমি হাঁটছ কোনো চেষ্টা ছাড়াই, যেন জঙ্গল নিজেই তোমাকে নিখুঁত শান্তির স্রোতে ভাসিয়ে নিয়ে চলেছে। কিছুক্ষণ আর ঘণ্টার মতো মনে হওয়ার পর পথটা ধীরে খুলে গেল, আর দেখা দিল ঝর্ণাটা। তুমি যতটা ভেবেছিলে তার চেয়ে চওড়া, কিন্তু তবু খুব কাছের। সবচেয়ে চওড়া জায়গায় হয়তো 10 পা। জল এত পরিষ্কার যে তারার আলোয় তরল কাচের মতো ঝকঝক করছে। তলায় সারি সারি মসৃণ পাথর, ধূসর গাঢ় নীল আর সবচেয়ে নরম নীল রঙে, শতাব্দী ধরে ধৈর্যশীল জলের স্পর্শে গোল হয়ে গেছে। স্রোত ধীরে চলে, প্রায় আলসেমি করে, ছোট ছোট ঢেউ তুলে আলো ধরে নাচিয়ে দেয় জলের ওপর। তুমি কাছে গিয়ে দাঁড়াও, শব্দটা তোমাকে টানছে। এর চেয়ে আরামের শব্দ ভাবা যায় না। নিচু একটানা গুঞ্জন, মাঝে মাঝে খুব হালকা প্লিপ বা গুড়গুড় যখন জল একটু বড় পাথরে ধাক্কা খায়। লয়টা স্থির, কিন্তু সব সময় বদলায়, শ্বাসের মতো। হালকা ঝর্ণার ওপর শ্বাস নেওয়া, বাঁকে শ্বাস ছাড়া, স্থির পুকুরে থামা, তারপর আবার শুরু। ওপরের কুয়াশা বৃষ্টি তার হালকা তাল মিলিয়ে দেয়। দুটো শব্দ এত নিখুঁতভাবে মিশে যায় যে একটা একটানা লরি হয়ে যায়। ধারে ধারে নরম ঘাস জলের একদম কিনারা পর্যন্ত এসেছে। মাঝে মাঝে এত মোটা শ্যাওলার ছোপ যে মখমলের মতো লাগে। ছোট ছোট সাদা আর হালকা বেগুনি ফুল, হয়তো ফরগেট মি নট বা জঙ্গলের কোনো আত্মীয়, সুন্দর করে গুচ্ছ হয়ে আছে। রাতে পাপড়ি অর্ধেক বন্ধ, যেন তারাও বিশ্রাম নিচ্ছে। উইলো আর সরু বর্জ গাছ জলের ওপর ঝুঁকে আছে। লম্বা ডালগুলো স্রোতে ডুবিয়ে যেন আঙুল দিয়ে আলতো করে আঁচড়াচ্ছে। মাঝে মাঝে একটা পাতা ছিঁড়ে পড়ে, ধীরে ঘুরতে ঘুরতে স্রোতে ভেসে যায়, কোনো বাধা ছাড়াই যেখানে যেতে হবে চলে যায়। তুমি কিনারায় হাঁটু গেড়ে বসে আর আঙুল ডোবাও জলে। অপূর্ব ঠান্ডা, প্রায় রেশমের মতো বিশুদ্ধ। অনুভূতিটা হাত বেয়ে ওপরে উঠে আসে শান্তির ঢেউয়ের মতো। তোমার ভেতরে থেকে যাওয়া শেষ টানটাও অলগা করে দেয়। হাতটা সেখানেই রেখে দাও, স্রোতের হালকা টান অনুভব করো। টানার মতো জোর নেই, শুধু মনে করিয়ে দেয় চেষ্টা ছাড়া চলা, স্রোতের সঙ্গে যাওয়া। তোমার আঙুলের চেয়ে ছোট নয় এমন ছোট ছোট মাছগুলো কৌতূহলী হয়ে ঘুরে আসে, তারপর মসৃণভাবে সরে যায়। তাদের নড়াচড়া ধীর আর সুন্দর। আবার উঠে ধার বরাবর হাঁটতে শুরু করো। এখানকার পথ প্রাকৃতিক, শতাব্দী ধরে হালকা পায়ের ছাপে তৈরি, হয়তো হরিণের, শিয়ালের বা তোমার মতো অন্য চুপচাপ যাত্রীদের। ঘাস পায়ের নিচে নরম আর ঝরঝরে। বাঁয়ে জঙ্গল তার রক্ষার দৃষ্টি রেখেছে, ডানে ঝর্ণা তোমার সঙ্গে একদম সমান তালে চলছে, কখনো তাড়াহুড়ো নেই, কখনো পিছিয়ে নেই। বাতাসে জল, মাটি আর রাতে ফোটাল হালকা মিষ্টি গন্ধ মিশে আছে, যেগুলো ঠিক দেখতে পাও না। কয়েক পা অন্তর ঝরনা চওড়া হয়ে ছোট পুকুর হয়ে যায়, স্রোত প্রায় থেমে যায়। এখানে জলের ওপরটা নিখুঁত আয়না হয়ে যায়,
ওপরের তারাগুলো এত স্পষ্ট প্রতিফলিত হয় যে মনে হয় দুটো আকাশের মাঝে হাঁটছ, একটা মাথার ওপরে, একটা পায়ের নিচে। এমন একটা পুকুরে থামো আর নিচের দিকে তাকাও। তোমার ছায়া হালকা, ঢেউয়ে নরম হয়ে গেছে, কিন্তু তারাগুলো উজ্জ্বল আর অবিচল। এটা অসীম শান্তির মুহূর্ত, যেন পুরো বিশ্ব থেমে তোমার সঙ্গে শ্বাস নিচ্ছে। আরও এগোতে দেখো জলের নিচে নরম আলোর আকার। ছোট্ট প্রাণী, হয়তো জোনাকি পোকা বা এই জঙ্গলের নিজস্ব কোনো হালকা জলজলে জীবন। তারা স্রোতে ধীরে ভেসে চলে, হালকা স্পন্দন তোমার হৃৎস্পন্দনের লয়ে। তাদের আলো সবচেয়ে হালকা নীল সবুজ, নিচের পাথরগুলোকে জলে ডুবে যাওয়া তারার মতো করে দেয়। দৃশ্যটা মন্ত্রমুগ্ধকর, আর তুমি আরও ধীরে হাঁটতে থাকো। এই সৌন্দর্য ছেড়ে যেতে মন চায় না। কুয়াশা বৃষ্টি তার পালকের মতো ছোঁয়া চালিয়ে যায়, মাঝে মাঝে ওপরের পাতা থেকে একটা ডব জমে জলের ওপর প্লিপ করে পড়ে। প্রতিটা শব্দ আলাদা, কিন্তু বড় সুরের অংশ। তুমি গভীর শ্বাস নাও, বুক ভরে যায় ঠান্ডা পরিষ্কার বাতাসে, তারপর ধীরে ছাড়ো। তোমার শ্বাসের কুয়াশা জলের ওপরের কুয়াশার সঙ্গে মিশে যায়, দেখতে পাও। শ্বাস নাও, শান্তি। শ্বাস ছাড়ো, বাকি সব। আবার আর আবার। এক জায়গায় ঝর্ণা হালকা বেঁকে একটা ছোট দ্বীপের চারপাশে ঘুরে গেছে, মসৃণ পাথর আর শ্যাওলার। সেখানে একটা প্রাচীন উইলো গাছ, তার ডাল জল পর্যন্ত ঝুলে জ্যান্ত পর্দার মতো। তুমি জলে নেমে পার হও, জল কাঁধের ওপরও আসে না, ঠান্ডা আর স্বাগত জানানো। আর দ্বীপে পা রাখো। এখানকার শ্যাওলা অন্য যে কোথার চেয়ে মোটা, সবচেয়ে নরম বিছানার মতো। তুমি ধীরে শুয়ে পড়ো, হাত দুটো পাশে, উইলোর ডালের ফাঁক দিয়ে ওপরের তারার দিকে তাকিয়ে। এই জায়গা থেকে ঝর্ণা তোমাকে পুরোপুরি ঘিরে ফেলেছে। এখানে তার গান একটু জোরালো, তবুও নরম, দুপাশ দিয়ে সমান তালে বয়ে চলেছে। ওপরের উইলো পাতাগুলো প্রায় নড়ছে না, তোমার চোখের ওপর ছায়া আর তারার আলোর বদলানো ছবি তৈরি করছে। কুয়াশা গায়ে হালকা বসে, ঠান্ডা আর তাজা। প্রতিটা ইন্দ্রিয় শান্তিতে ডুবে আছে। জলের শব্দ, মাটি আর পাতার গন্ধ, নিচের শ্যাওলার স্পর্শ, বিশুদ্ধ রাতের বাতাসের স্বাদ, অফুরন্ত তারার দৃশ্য। সময়ের আর কোনো মানে থাকে না, মিনিট হোক বা ঘণ্টা, কোনো তফাৎ নেই। চিন্তা এলেও জলের পাতার মতো ভেসে আসে, একটু দেখা দেয়, এক দুবার ঘোরে, তারপর শান্তভাবে চোখের আড়ালে চলে যায়। শরীর ভারী হয়ে শ্যাওলায় আরও গভীরে ডুবে যায়। শ্বাস ঝর্ণার আলসে লয়ে ধীর হয়, চোখের পাতা আরামদায়কভাবে ভারী লাগতে শুরু করে। জঙ্গলটা যেন তোমার গভীর শান্তি বুঝতে পারে। ঝর্ণার গান আরও নরম হয়, গুঞ্জনের চেয়ে ফিসফিসের কাছাকাছি। উইলোর পাতা নড়া বন্ধ করে, যেন তোমাকে বিরক্ত না করে। কুয়াশাও যেন থিতিয়ে পড়ে, ছোট্ট দ্বীপের চারপাশে নিখুঁত স্থিরতার ক্ষোভ তৈরি করে। ঘুম আসে তাড়াহুড়ো করে নয়, বরং নরম করে তোমাকে খুঁজে পায়। পায়ের আঙুল থেকে শুরু হয়, গরম ভারী ভাব ধীরে ওপরে ওঠে। পা পুরোপুরি আলগা হয়, কোমর আরও গভীরে ডুবে যায়, পিঠ শ্যাওলায় মলে যায়। হাতে কোনো টান থাকে না, কাঁধ ছেড়ে দেয়, ঘাড় নরম হয়, মুখ একদম শান্ত হয়। আর শেষে মন পুরোপুরি চুপ হয়ে যায়, সবচেয়ে স্থির পুকুরের ওপরের মতো। শেষ যেটা অনুভব করো, সেটা ঝর্ণার গান আর উইলোর আশ্রয়দায়ক ডালের নরম জড়ানো। শেষ যেটা শোনো, সেটা নরম অফুরন্ত জলের স্রোত, সব চিন্তা অনেক দূরে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। শেষ যেটা দেখো, সেটা জলের নিচের হালকা আলোর স্পন্দন, নিখুঁত শান্তিতে। আর তারপর তুমি ঘুমিয়ে পড়ো, গভীর নিখুঁত শান্ত ঘুমে, নরম ঝর্ণার কোলে, ফিসফিসানি জঙ্গলের হৃদয়ে, ওপরে হালকা বৃষ্টির কুয়াশা আর চিরন্তন তারা তোমার ওপর নজর রেখে। স্বপ্ন আসে, কিন্তু সবচেয়ে নরম ধরনের। অফুরন্ত আকাশের নিচে ঠান্ডা জলে ভাসা, চেষ্টা ছাড়াই ভেসে চলা। চারপাশে শান্ত আলো আর স্রোতের চিরন্তন সান্ত্বনাদায়ক শব্দ ঘিরে। তুমি পুরোপুরি শান্তিতে আছো, তুমি গভীর বিশ্রামে আছো। আর নরম ঝর্ণা তার লরি গেয়ে চলে সারা রাত, দীর্ঘ, কোমল আর একটানা। প্রাচীন ওক গাছ। বাতাসে একটা হালকা পরিবর্তন তোমাকে জাগিয়ে তোলে, চমকে নয়, বরং সবচেয়ে নরম ধাক্কা, যেন কেউ ভালোবেসে হাত রেখেছে তোমার কাঁধে। ঝর্ণার ছোট্ট দ্বীপটা এখনও তোমাকে তার মোটা শ্যাওলায় কোলে রেখেছে। দুপাশ দিয়ে জল নরম লড়ে গিয়ে বয়ে চলেছে। কুয়াশা প্রায় উঠে গেছে, গায়ে শুধু খুব হালকা ঠান্ডা লাগছে। মাথার উপর উইলোর ডালগুলো দিয়ে
আকাশটা দেখা যাচ্ছে, গভীরতম মখমলের নীল, অগুন্তি তারায় ছড়ানো। এখন যেন আরও কাছে এসেছে, যেন জঙ্গল নিজেই আকাশকে টেনে এনেছে তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য। তুমি ধীরে ধীরে উঠে বসো, প্রতিটা নড়াচড়া সহজ আর চেষ্টাহীন। শ্যাওলা তোমাকে ছাড়তে চায় না, যেন যেতে দুঃখ হচ্ছে। তুমি আবার অগভীর জলে পা দাও, ঠান্ডা স্রোত কাঁধের চারপাশে শেষবারের মতো হালকা ঘুরে যায়, তারপর ধারে উঠে আসো। ঝর্ণা চুপচাপ বিদায় জানায়, কিন্তু সামনে গাছের ফাঁক দিয়ে একটা নতুন উপস্থিতি ডাকছে, স্থির, প্রাচীন নীরবতা, যেন জঙ্গলের নিজের হৃৎস্পন্দন। পথটা আবার স্বাভাবিকভাবে দেখা দেয়, এখন আরও চওড়া, অগন্তি ঋতুর পড়ে থাকা পাতায় ঢাকা, এত নরম যে একদম নিঃশব্দ পথ। দুপাশের গাছগুলো প্রতি পায়ে আরও বড় হয়ে উঠছে, গুঁড়ি মোটা, ডাল আরও ওপরে, যতক্ষণ না ওপরের ছাদ একটা বিশাল জ্যান্ত গির্জার মতো হয়ে যায়। পাতার ফিসফিস চলছে, কিন্তু সুর বদলে গেছে, আরও গভীর, আরও ধীর, আরও শ্রদ্ধার। বৃষ্টি ফিরে এসেছে সবচেয়ে হালকা ঝিরিঝিরি হয়ে, প্রায় শুধু ইঙ্গিত মাত্র। দূরের ওপরের পাতায় আলতো টোকা দিচ্ছে, যেন কেউ বিশাল ঢাকের উপর দূর থেকে আঙুল বোলাচ্ছে। তুমি হাঁটছ কোনো তাড়াহুড়ো ছাড়াই, এখানে তাড়ার কিচ্ছু নেই। প্রতিটা পা যেন নির্দেশিত, যেন জঙ্গল নিজেই তোমাকে নিয়ে যাচ্ছে যেটা তোমার সবচেয়ে বেশি দরকার, আরও গভীর বিশ্রাম, আরও গভীর শান্তি। বাতাস এখানে আরও গাঢ়, পুরনো কাঠের গভীর মাটির গন্ধ, শ্যাওলা আর রসের হালকা মিষ্টি। জোনাকি এখন কম, কিন্তু যারা আছে তারা আরও স্থির, আরও গরম আলো জ্বালছে, যেন তারাও বুঝতে পারছে তুমি কোন পবিত্র জায়গার দিকে যাচ্ছ। কিছুক্ষণ, যেটা একই সঙ্গে খুব কম আর চিরন্তন মনে হয়, তারপর পথটা খুলে গেল একটা চওড়া গোল গ্রোভে। ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে প্রাচীন ওক গাছটা। এর চেয়ে বড় গাছ তুমি কখনো দেখনি বা কল্পনাও করনি। গুঁড়িটা উঠেছে যেন একটা নরম পাহাড়, এত চওড়া যে 10 জন হাত ধরে দাঁড়ালেও ঘিরতে পারবে না। ছাল গভীর খাঁজ কাটা, প্রতিটা খাঁজে শতাব্দীর গল্প, সহ্য করা ঝড়, স্বাগত জানানো ঋতু, চুপচাপ শীত আর উজ্জ্বল বসন্ত। খাঁজে খাঁজে নরম শ্যাওলা জমেছে, হালকা সবুজ আর মখমলের মতো, আর ছোট ছোট ফার্ন গজিয়েছে যেখানে মাটি জমেছে জীবনের পর জীবন ধরে। শিকড়গুলো বাইরে ছড়িয়ে গেছে বিশাল বাঁকা ঢেউয়ের মতো, মাটি ফুঁড়ে বেরিয়ে এসেছে জড়ানো বাহুর মতো, গোড়ার চারপাশে প্রাকৃতিক গর্ত আর বসার জায়গা তৈরি করে। ডালগুলো শুরু হয়েছে তোমার মাথার অনেক ওপর থেকে, চারদিকে ছড়িয়ে এমন ঘন ছাদ করেছে যে শুধু হালকা তারার আলো ফিল্টার হয়ে আসছে, পুরো গ্রোভটাকে একটা বিশাল নরম আলোয় ভরা ঘর করে তুলেছে। অ্যাকার্নগুলো ঝুলছে গুচ্ছে, কিছু এখনও সবুজ, কিছু পেকে গরম বাদামি হয়েছে, হাওয়া নিচে নামলে প্রায় নড়ছে না এমনভাবে দুলছে। সবচেয়ে ওপরের ডাল থেকে আসছে এখনও পর্যন্ত সবচেয়ে গভীর ফিসফিস, ধীর গুঞ্জনময়, যেন পৃথিবীর নিজের শ্বাস। তুমি শ্রদ্ধার সঙ্গে কাছে যাও, আরও কাছে যেতে যেতে ওকের উপস্থিতি অনুভব করো, শুধু গাছ নয়, শান্তির জ্যান্ত রক্ষী। তার চারপাশের বাতাস একদম স্থির, একদম ঠান্ডা, ঝিরিঝিরি বৃষ্টি এখানে ঢোকে না। ছাদটা ওপরে আলতো করে ধরে রেখেছে, অনেক ভেবেচিন্তে মাঝে মাঝে একটা ফোঁটা নামিয়ে দেয়, পাতায় ঢাকা মাটিতে সবচেয়ে নরম ছোঁয়ায় পড়ে। ওকের নিচের মাটি জঙ্গলের অন্য কোথাওর মতো নয়, শতাব্দী ধরে পড়ে থাকা পাতা একটা গভীর ঝরঝরে গালিচা তৈরি করেছে, নরম, শুকনো আর সুগন্ধি। পাতার মাঝে ক্লোভারের ছোপ আর ছোট ছোট জংলি ফুল, পাপড়ি নরম ঘুমে বন্ধ। কোথাও কোথাও শিকড় একটু উঁচু হয়ে প্রাকৃতিক শোয়ার জায়গা করেছে, সময়ের ছোঁয়ায় এমন মসৃণ যে ক্লান্ত শরীরের জন্য নিখুঁত। তুমি বিশাল গুণিটাকে একবার ঘুরে আসো, আঙুল হালকা বোলাতে বোলাতে ছালে, ঠান্ডা আর মজবুত, খাঁজ কাটা কিন্তু সান্ত্বনাদায়ক। ছোট ছোট লাইকেন হালকা ছবি এঁকেছে যেন প্রাচীন লেখা, আর কিছু খাঁজে জলজলে ছত্রাক সবচেয়ে হালকা নীল সবুজ আলো ছড়াচ্ছে, যেন গাছের চামড়ার ভিতরেই তারা ধরা আছে। ওপরে অনেক উঁচুতে পাখির বাসা, হয়তো প্যাঁচা বা অন্য রাতের প্রাণী, কিন্তু তারা চুপ, এই গভীর শান্তিকে সম্মান করে।
দূরের দিকে তুমি নিখুঁত বিশ্রামের জায়গাটা খুঁজে পাও। দুটো বিশাল শিকড় বাইরে বেঁকে তারপর ওপরে উঠে একটা চওড়া গর্ত তৈরি করেছে, ভিতরে শুয়ে থাকার মতো বড়। গর্তের মেঝে পাতা আর শ্যাওলায় গভীর করে ঢাকা, চারপাশের বাতাসের চেয়ে একটু গরম, যেন ওক নিজেই তার চুপচাপ উষ্ণতা ছড়াচ্ছে। তুমি ভিতরে পা রেখে ধীরে শুয়ে পড়ো। শিকড়গুলো পিঠ আর কাঁধকে পুরোপুরি ধরে রাখে, মাথাকে কোলে তুলে নেয়, যেন শুধু তোমার জন্যই তৈরি। এই জায়গা থেকে গ্রোভটা চারদিকে নিখুঁত সমানভাবে ছড়িয়ে আছে। পেছনে বিশাল গুড়ি অটল স্তম্ভের মতো অটল। ওপরে ছাদ শান্তির গির্জার খিলানের মতো বেঁকে আছে। দূরে ওপরে সম্মি ঝিরিঝিরি চলছে, শব্দ মোলায়েম আর দূরের পাতার গভীর ধীর ফিসফিসের সঙ্গে মিশে একটা একক গুঞ্জন হয়ে গেছে, প্রাচীন ওকের নিজের গলা। তুমি আরও গভীরে বসো। শরীর পাতা আর শ্যাওলার কোলে ডুবে যায়। পা দুটো একটা শিকড়ের হালকা ঢাল বরাবর আরাম করে ছড়িয়ে দাও। হাত দুটো পাশে ভারী হয়ে পড়ে, তালু খোলা। শ্বাস ধীর হয়ে ওকের আলসে লয়ে মিলে যায়, গভীর, স্থির, চিরন্তন। শ্বাস নাও, মাটি আর কাঠের গাঢ় গন্ধ। শ্বাস ছাড়ো, পৃথিবীর শেষ চিহ্ন। শ্বাস নাও, শান্তি। শ্বাস ছাড়ো পুরোপুরি। আবার আর আবার। অনেক ওপরে হালকা হাওয়া সবচেয়ে বাইরের ডাল নাড়ায়। শব্দটা ধীরে নিচে নামে, গভীর জলের ঢেউয়ের মতো, তোমার কাছে এসে সবচেয়ে নরম দীর্ঘশ্বাস হয়ে পৌঁছায়। কোথাও ওপরে একটা অ্যাকার্ন ছিঁড়ে পড়ে, লম্বা নরম পতন শুরু করে, পাতায় পাতায় ছুঁয়ে নিচে নামে, অবশেষে কাছের গালিচায় খুব হালকা টুপ করে পড়ে। ওকতা তাকে স্বীকার করে, খুব হালকা নড়াচড়ায়, বসে পড়া, স্বাগত জানানো। সময়ের আর কোনো অর্থ থাকে না, মিনিট, ঘণ্টা, পুরো ঋতু কেটে যেতে পারে, তুমি জানবে না বা পরোয়া করবে না। চিন্তা এলেও পড়ে থাকা অ্যাকার্নের মতো ভেসে আসে, ধীরে, বাধা ছাড়াই নরম করে থেমে যায় আর সেখানেই থাকে। গ্রোভটা তোমাকে নিখুঁত সুরক্ষায় ধরে রেখেছে, এই শান্তি কিছুতে ভাঙবে না। তোমার কাছে কিছু চাওয়া হচ্ছে না, তুমি শুধু এখানে আছো, ধরা, সমর্থিত, একসঙ্গে শ্বাস নেওয়া। চোখের পাতা আরও ভারী হয়ে যায়। ছাদের ফাঁক দিয়ে আসা হালকা তারার আলো আরও নরম হয়ে যায়, কিনারে ঝাপসা হয়ে যায়। পাতার গভীর ফিসফিস দোলার গান হয়ে যায়, দূরের ঝিরিঝিরি নরম তাল। পেছনে বিশাল গুড়ির ভিতরের জীবনের ধীর স্পন্দন, একটা স্থির হৃৎস্পন্দন, তোমারটার সঙ্গে পুরোপুরি মিলে যায়, ধীর করে, গভীর করে, পুরো বিশ্রামের দিকে নিয়ে যায়। ঘুম আসে সবচেয়ে নরম জোয়ারের মতো, কিনারে থেকে শুরু হয়, আঙুল আর পায়ের আঙুল দূরে আর গরম হয়ে যায়, তারপর ভিতরে আসে, পা আলগা করে, কোমর, পিঠ, কাঁধ, ঘাড় পুরোপুরি নরম হয়ে যায়, চোয়াল ছেড়ে দেয়, মুখ একদম শান্ত হয়, আর শেষে মন পুরোপুরি চুপ হয়ে যায়, জঙ্গলের পুকুরের মতো, যাকে সবচেয়ে হালকা হাওয়াও নাড়ায় না। শেষ অনুভূতিগুলো গভীর নিরাপত্তা আর মিলে যাওয়ার। প্রাচীন ওক তোমাকে ধরে রেখেছে, যেমন আগে অগন্তি ক্লান্ত যাত্রীকে ধরেছে, আর অনেক পরেও ধরবে। তার শক্তি তোমার শক্তি, তার শান্তি তোমার শান্তি, তার চিরন্তন সহনশীলতা তোমাকে সবচেয়ে নরম কম্বলের মতো জড়িয়ে রেখেছে। আর তারপর তুমি পুরোপুরি ঘুমিয়ে পড়ো, নিচের শিকড়ের চেয়েও গভীর, ওপরের ছাদের চেয়েও শান্তিময়। ঘুম আসে, কিন্তু বিশাল আর নীরব, অফুরন্ত সবুজ আলোয় ভাসা, নীরব গ্রোভে দাঁড়িয়ে অফুরন্ত তারার নিচে, পৃথিবীর ধীর স্থির শ্বাস অনুভব করা। প্রাচীন ওক সারা রাত জেগে থাকে, তার প্রাচীন লরি ফিসফিস করে, বিশ্রাম আর নতুন হওয়ার গান। দূরে ওপরে সম্মি বৃষ্টি চলছে, দূরের আর সান্ত্বনাদায়ক। গ্রোভটা একদম স্থির, একদম শান্ত থাকে। তুমি গভীর, পুরোপুরি নিরাপদে বিশ্রামে আছো, জঙ্গলের হৃদয়ে ধরা, সময়ের কোলেই দোলাচ্ছ, সবচেয়ে শান্তিময় ঘুমে ডুবে আছো। তারার মাঠ। রাতের সবচেয়ে গভীর অংশটা তোমাকে প্রাচীন ওকের কোলে ধরে রেখেছে, কিন্তু অবশেষে গ্রোভের ভেতরে একটা নরম পরিবর্তন এসে তোমাকে নাড়া দেয়, একটা আলগা হওয়া, খোলা হওয়া, যেন জঙ্গল নিজেই লম্বা ধীর দীর্ঘশ্বাস ছেড়ে তোমাকে ডাকছে। পেছনের বিশাল গুড়টা স্থির উষ্ণতা ছড়াচ্ছে, আর নিচের পাতার গালিচা যেন আলতো করে তোমাকে তুলে ধরছে,
তাড়াহুড়ো ছাড়াই উঠতে উৎসাহ দিচ্ছে। ঝিরিঝিরি বৃষ্টি এখন পুরোপুরি থেমে গেছে। বাতাসে শুধু খুব হালকা ঠান্ডা কুয়াশা আর নতুন হয়ে ওঠা মাটির গাঢ় সুগন্ধ রয়ে গেছে। তুমি ধীরে ধীরে উঠে দাঁড়াও, প্রতিটা নড়াচড়া নরম আর স্বপ্নের মতো। ওকের শিকড়গুলো তোমাকে চুপচাপ অনিচ্ছায় ছেড়ে দেয়, আর গর্ত থেকে বেরিয়ে আসতেই গ্রোভটা যেন একটু ঝুঁকে বিদায় জানায়। ফাঁকা জায়গার দূরের কিনারায় পথটা আবার দেখা দেয়, আগের চেয়ে চওড়া, প্রায় প্রাকৃতিক একটা রাস্তা। ছোট ছোট গাছের সারি দিয়ে সাজানো, তাদের ডাল ওপরে বেঁকে স্বাগত জানানো বাহুর মতো। পাতার ফিসফিস আবার বদলে গেছে, এখন আরও হালকা, আরও বাতাসের মতো, সামনে খোলা জায়গার প্রতিশ্রুতি নিয়ে। তুমি এগিয়ে যাও, কোনো তাড়া ছাড়াই। মাটি খুব হালকা ঢালু হয়ে উঠছে, প্রায় টেরই পাওয়া যায় না। প্রতি পায়ে যেন আগের চেয়ে আরও হালকা লাগছে। বিশাল গাছগুলো একটু একটু দূরে দূরে সরে যাচ্ছে, তারার আলোকে পথে আরও বেশি নামতে দিচ্ছে। পাতার গালিচা ছেড়ে নরম ঘাসের উপর এসে পড়েছ, তারার আলোয় ছোট ছোট শিশিরের ফোঁটা হালকা জ্বলছে। রাতে ফোঁটা ফুল, হালকা জেসমিন, মুনফ্লাওয়ার আর এই জঙ্গলের নিজস্ব আরও কিছু, তাদের সুন্দর সুবাস ঠান্ডা বাতাসে ছেড়ে দিচ্ছে, মিষ্টি আর শান্তিদায়ক। অনেকক্ষণ, যেটা একই সঙ্গে অফুরন্ত আর ক্ষণিক মনে হয়, তারপর গাছগুলো পুরোপুরি সরে গেল, আর তুমি পা রাখলে তারার মাঠে। এটা কল্পনার বাইরে বিশাল, হালকা ঢেউ খেলানো ঘাসের মাঠ, চারদিকের দিগন্ত পর্যন্ত ছড়িয়ে, শুধু মাঝে মাঝে জংলি ফুলের গুচ্ছ আর একা একা দাঁড়িয়ে থাকা গাছ যেন চুপচাপ প্রহরী। তোমার মাথার ওপর আকাশ পুরোপুরি খুলে গেছে, গভীর নীলের নিখুঁত গম্বুজ, অগন্তি তারায় ছড়ানো, উজ্জ্বল আর অটল। মিল্কি ওয়ে মাথার ওপর নরম আলোর নদীর মতো বেঁকে আছে, এত স্পষ্ট যে ছোঁয়া যাবে মনে হয়। আজ রাতে চাঁদ নেই, তারাগুলোকে বিনা বাধায় রাজত্ব করতে দিয়েছে। পায়ের নিচের ঘাস লম্বা আর রেশমের মতো, খুব হালকা হাওয়ায় দুলছে, দূরের শান্ত সমুদ্রের ঢেউয়ের শব্দের মতো। প্রতিটা ঘাসের ডগায় ছোট্ট কুয়াশার ফোঁটা, তারার আলো ধরে পুরো মাঠটাকে নরম ঝিকমিক পয়েন্টের সমুদ্র করে তুলেছে। ওপরের আকাশের এত নিখুঁত প্রতিচ্ছবি যে মাটি কোথায় শেষ আর আকাশ কোথায় শুরু বোঝা যায় না। তুমি হাঁটছ দুটো অসীম তারার মাঠের মাঝে, একটা নিচে, একটা উপরে। তুমি ধীরে এগোও, ঘাস পায়ে সবচেয়ে নরম রেশমের মতো ছুঁয়ে যায়। এখানকার বাতাস একদম ঠান্ডা আর স্থির, ঘাস, মাটি আর রাতের ফুলের মিশ্র গন্ধ নিয়ে। একদম নীরবতা, শুধু হালকা লয়ে ঘাসের শস্যস আর পেছনে দূরের পাতায় বৃষ্টির সান্ত্বনাদায়ক স্মৃতি। মাঠের ঠিক মাঝখানে একটা হালকা উঁচু জায়গা পাও, কোমর পর্যন্ত না এমন নরম পাহাড়, তার ঢালুতে একই নরম ঘাস আর ছোট ছোট সাদা ফুলের গুচ্ছ, যারা নিজেরাই হালকা জ্বলছে। তুমি কোনো চেষ্টা ছাড়াই ওপরে উঠে শিখরে পৌঁছাও। এখান থেকে দৃশ্য অসীম, ওপরে তারা, নিচে তারার প্রতিবিম্ব, আর চারপাশে জঙ্গলের কালো ছায়া মাঠকে রক্ষার জড়ানোর মতো ঘিরে আছে। তুমি পাহাড়ের একদম ওপরে ঘাসের ওপর শুয়ে পড়ো। এখানে ঘাস আরও মোটা, আরও গভীর, প্রাকৃতিক বিছানার মতো তোমার শরীরকে পুরোপুরি কোলে তুলে নেয়। তুমি ধীরে পিঠ দিয়ে শুয়ে পড়ো, হাত দুটো পাশে, তালু আকাশের দিকে খোলা। ঘাস নিচে হালকা বেঁকে যায়, ঠান্ডা আর ঝরঝরে, প্রতিটা ছোট নড়ায় টাটকা মিষ্টি গন্ধ ছেড়ে দেয়। মাথা ক্লোভার আর নরম ডাঁটের প্রাকৃতিক বালিশে রেস্টিং, আর বসতে বসতে পাহাড়টা যেন নিজেকে বদলে তোমার প্রতিটা অংশকে নিখুঁতভাবে ধরে রাখে। ওপরে তারাগুলো তাদের প্রাচীন নাচে ধীর ঘুরছে, কিছু উজ্জ্বল আর স্থির, কিছু হালকা ঝিকমিক করছে তোমার ধীর হয়ে যাওয়া শ্বাসের লয়ে। মাঝে মাঝে উল্কা নীরব চাঁদ এঁকে যায় আকাশে, ক্ষণিক আর সুন্দর, শুধু অল্প বিস্ময় আর শান্তির ছাপ রেখে। মিল্কি ওয়ে শান্ত আলোর নদীর মতো বয়ে চলেছে, অফুরন্ত আর নির্বিকার। মাঠটা তোমার উপস্থিত বোঝে, হালকা হাওয়া প্রায় পুরোপুরি থেমে যায়, যেন তোমাকে বিরক্ত না করে। কাছের জলজলে ফুলগুলো হালকা স্পন্দন করে, তাদের আলো সবচেয়ে নরমে কমে যায়। এমনকি ঘাসও তার ফিসফিস চুপ করে, শুধু হালকা শস রেখে যায়, যেন পৃথিবীর নিজের শ্বাস। তুমি গভীর শ্বাস নাও, বাতাস বিশুদ্ধ আর ঠান্ডা, ফুসফুস ভরে যায় রাতের পরিষ্কার সারাংশে। ধীরে শ্বাস ছাড়ো, সব ছেড়ে দাও, প্রতিটা চিন্তা, প্রতিটা স্মৃতি, দিনের শেষ অবশিষ্ট। শ্বাস নাও তারার বিশালতা, শ্বাস ছাড়ো মাঠের বিশালতা, আবার আর আবার।
প্রতিটা শ্বাস আগের চেয়ে ধীর, গভীর আর পূর্ণ। তোমার শরীর খুব আরামদায়কভাবে ভারী হয়ে ঘাসে আরও গভীরে ডুবে যায়। পা পুরোপুরি আলগা, গোড়ালি আর পায়ের আঙুল দূরে আর গরম। কোমর বসে যায়, পিঠ মাটিতে গলে যায়, কাঁধ সব টান ছেড়ে যায়। হাতে ওজন থাকে না, ঘাড় নরম হয়, মুখ পুরোপুরি শান্ত হয়, চোখের পাতা আরামদায়কভাবে ভারী হয়ে যায়, যেন তারার আলোতেই চুমু খেয়েছে। সময় গলে যায়, শুধু এই মুহূর্তটা থাকে চারদিকে অসীমভাবে টেনে নিয়ে। তোমার আর মাঠের মাঝের সীমানা ঝাপসা হয়ে যায়। তুমি ঘাসের অংশ, তারার অংশ, চুপচাপ রাতের অংশ। চিন্তা এলেও উল্কার মতো ভেসে আসে, একটু দেখা দেয়, নরম পথ এঁকে যায়, তারপর শান্তভাবে অন্ধকারে মিলিয়ে যায়। ঘুম আসে সবচেয়ে নরম জোয়ারের মতো, মাঠের কিনারা থেকে ধীরে উঠে আসছে। পায়ের টোঙর থেকে শুরু হয়, গরম ভারী ভাব ওপরে ছড়ায়, যেন তারার আলো ভেতরে বইছে। পা দূরে চলে যায়, কোমর মাটিতে আরও গভীরে ডুবে যায়, পিঠ পাহাড়ের সঙ্গে এক হয়ে যায়, বুক নিখুঁত আলসে লয়ে ওঠানামা করে, কাঁধ গলে যায়, হাত ভেসে ওঠে, হাত খোলা আর খালি থাকে, ঘাড় মাথাকে পুরোপুরি কোলে নেয়, মুখ পুরো শান্তি থাকে। আর শেষে তোমার মন তারার মাঠের মতোই স্থির হয়ে যায়, বিশাল, পরিষ্কার আর অফুরন্ত। শেষ অনুভূতিগুলো অসীম নিরাপত্তা আর মিলে যাওয়ার। মাঠটা তোমাকে ধরে রেখেছে, যেন মা ঘুমন্ত শিশুকে কোলে নিয়েছে তেমন নরম করে। তারারা চিরন্তন ধৈর্যে জেগে থাকে, জঙ্গল চুপচাপ রক্ষা করে ঘিরে আছে। কিছু করার নেই, কিছু হওয়ার নেই, কিছু হয়ে ওঠার নেই, শুধু এই পরিষ্কার অসীম এখন। ঘুম আসে পুরোপুরি, গভীর, সম্পূর্ণ। পড়ে যাওয়া নয়, বরং নরম মিশে যাওয়া, ঘাসে, মাটিতে, ওপরে আর নিচে তারার সঙ্গে। স্বপ্ন ওঠে, কিন্তু সবচেয়ে বড় আর নীরব ধরনের, অসীম তারার আলোতে ভাসা, অসীম আকাশের নিচে নরম ঘাসে ভেসে চলা, বিশ্বের নরম শ্বাসে ধরা থাকা। তারার মাঠ তোমাকে লম্বা, শান্তিময় রাতের মধ্যে কোলে রেখে দোলায়। কোনো শব্দ তোমাকে বিরক্ত করে না, কোনো আলো ঢোকে না, শুধু তারার আলোর নরম চিরন্তন উপস্থিতি, আর নিচে পৃথিবীর চুপচাপ হৃৎস্পন্দন। তুমি গভীর, পরিষ্কার, অসীম বিশ্রামে আছো, রাতের নরম বাহুতে জড়ানো, অসীম তারার নিচে ঘুমন্ত, নিরাপদ আর শান্ত অপরিমেয়ভাবে।